দেখো শিক্ষার্থী বন্ধুরা, এখানে লেখা আছে ইউনিট 9 ইউএনআইটি ইউনিট মানে অধ্যায় 9 মানে 9 অধ্যায় 9। এরপর দেখো এখানে লেখা আছে লেসন 1 LESSON লেসন লেসন মানে পার্ট 1 মানে এক পার্ট 1। এরপর এখানে বলছে অ্যানিমেলস এন্ড বার্ডস ANIMALS অ্যানিমেলস মানে প্রাণী ANDN অ্যানিমেল এবং বার্ডস BIRDS বার্ডস মানে পাখি। অ্যানিমেলস এন্ড বার্ডস মানে প্রাণী এবং পাখি। এই অধ্যায়ের নাম হচ্ছে অ্যানিমেলস এন্ড বার্ডস। এখানে বলছে দেয়ার লিভিং প্লেসেস THEIR দেয়ার মানে তারা, লিভিং LIVING লিভিং মানে বাস করা, প্লেসেস PLACES প্লেসেস মানে জায়গা। এখানে বলছে দেয়ার লিভিং প্লেসেস তাদের থাকার জায়গা, দেয়ার লিভিং প্লেসেস তাদের থাকার জায়গা। এখানে এতে বলছে লুক এট দ্য পিকচার LUK লুক লুক মানে দেখো বা তাকাও, এট মানে দিকে, পিকচার PICTURE পিকচার মানে ছবি, লুক এট দ্য পিকচার ছবিটি দেখো, ANDN মানে এবং আনসার দ্য ফলোইং কোয়েশ্চনস ANSWER আনসার আনসার মানে উত্তর দাও, TSC দ্য ফলোইং FOLLOWING ফলোইং মানে অনুসরণ করা, কোয়েশ্চনস QUESTIONS কোয়েশ্চনস মানে প্রশ্নগুলো। এখানে বলেছে আনসার দ্য ফলোইং কোয়েশ্চনস প্রশ্নগুলোর উত্তর দাও। প্রথমে ছবিটি দেখতে বলেছে, এরপর প্রশ্নগুলোর উত্তর দিতে বলেছে। আমরা দেখতে পাচ্ছি এখানে দেখো হরিণ দেখা যাচ্ছে, বানর দেখা যাচ্ছে, এরপর এখানে বাঘ দেখা যাচ্ছে, গরু দেখা যাচ্ছে, টিয়া দেখা যাচ্ছে, এরপর ডগ দেখা যাচ্ছে। এখানে দেখো দেখো এখানে এক নম্বর বলেছে হোয়াট ডু ইউ সি ইন দ্য পিকচার WSIT হোয়াট মানে কি, DO মানে করা, YUU মানে তুমি, SEEC মানে দেখা, IN ইন মানে মধ্যে, TSC দ্য পিকচার PICTURE পিকচার মানে ছবি, দ্য পিকচার মানে ছবিটি। এখানে একটি প্রশ্নবোধক চিহ্ন আছে। এখানে বলেছে হোয়াট ডু ইউ সি ইন দ্য পিকচার তুমি ছবিটিতে কি দেখতে পাচ্ছ, অর্থাৎ এখানে যে উপরে ছবিটা আছে এই ছবিটিতে তুমি কি দেখতে পাচ্ছ। তাহলে এর উত্তর আমরা দিতে পারি এখানে I see some animals and birds in the picture আমি ছবিটিতে কিছু প্রাণী এবং পাখি দেখতে পাচ্ছি। এরপর দেখো এখানে 2 নম্বর বলছে হাউ মেনি অ্যানিমেলস অ্যান্ড বার্ডস আর দেয়ার HOW হাউ মানে কিভাবে, মেনি MANY মেনি মানে অনেক, অ্যানিমেলস ANIMALS অ্যানিমেলস মানে প্রাণী, ANDN অ্যানিমেল এবং বার্ডস BIRDS বার্ডস মানে পাখি, ARER আর মানে হয় দেয়ার THERE দেয়ার মানে সেখানে। এখানে বলেছে হাউ মেনি অ্যানিমেলস অ্যান্ড বার্ডস আর দেয়ার সেখানে কতগুলো প্রাণী ও পাখি আছে। তাহলে এর উত্তর আমরা দিতে পারি দেয়ার আর 5 অ্যানিমেলস অ্যান্ড 2 বার্ডস সেখানে 5টি প্রাণী এবং 2টি পাখি আছে। এরপর দেখো এখানে 3 নম্বর বলতেছে হুইচ অ্যানিমেল অ্যান্ড বার্ড ডু ইউ লাইক মোস্ট হুইচ WSICS হুইচ মানে কোন, অ্যানিমেল ANIMAL অ্যানিমেল মানে প্রাণী, ANDN অ্যানিমেল এবং বার্ড BIRD বার্ড মানে পাখি, DO মানে করা, YUU মানে তুমি, লাইক LIKE লাইক মানে পছন্দ, মোস্ট মোস্ট মানে সবচেয়ে। এখানে বলতেছে হুইচ অ্যানিমেল অ্যান্ড বার্ড ডু ইউ লাইক মোস্ট তুমি সবচেয়ে কোন প্রাণী এবং পাখি পছন্দ করো, অর্থাৎ সবচেয়ে তুমি কি পছন্দ করো এটা বলতেছে। তাহলে এর উত্তর আমরা দিতে পারি আই লাইক মোস্ট কাউ অ্যান্ড প্যারট আমি সবচেয়ে গরু এবং টিয়া পাখি পছন্দ করি, কারণ গরু হচ্ছে গৃহপালিত পশু যেগুলো মানুষ লালন পালন করে, আর টিয়া পাখি হচ্ছে অনেক সুন্দর পাখি, সেহেতু আমরা এখানে লিখতে পারি কাউ এবং প্যারট। তোমরাও এই দুটি লিখতে পারো, তোমরা চাইলে এখানে লায়ন লিখতে পারো, এরপর ডিয়ার লিখতে পারো, এরপর মাংকি লিখতে পারো। এরপর দেখো এখানে বিতে বলেছে ম্যাচ দ্য পিকচার উইথ দ্য নেম MATCS ম্যাচ মানে মিলাও, TSC দ্য পিকচার PICTURE পিকচার মানে ছবি, উইথ WITS উইথ মানে সাথে, TSC দ্য নেম NAME নেম মানে নাম, উইথ দ্য নেম মানে নামের সাথে। এখানে বলতেছে ম্যাচ দ্য পিকচার উইথ দ্য নেম অর্থাৎ নামের সাথে ছবিগুলো মিলাও।
দেখো আমরা এখানে দেখতে পাচ্ছি টাইগার, TIGER, টাইগার মানে বাঘ। তাহলে আমরা এর সাথে মিলাতে পারি এভাবে। এরপর দেখো এখানে লেখা আছে ডগ, DOG, ডগ, ডগ অর্থ কুকুর, আমরা এর সাথে মিলাতে পারি। এরপর দেখো এখানে লেখা আছে মাংকি, MONKEY, মাংকি মানে বাঁদর, আমরা এর সাথে মিলাতে পারি। এরপর এখানে লেখা আছে কাউ, COW, কাউ, খাও অর্থ গরু, আমরা এর সাথে মিলাতে পারি। এরপর এখানে লেখা আছে ডিয়ার, DEER, ডিয়ার মানে হরিণ, আমরা এর সাথে মিলাতে পারি। এরপর এখানে লেখা আছে প্যারট, PARROT, প্যারট, প্যারট মানে তোতা পাখি। এরপর এখানে লেখা আছে ক্রো, CROW, ক্রো, ক্রো মানে কাক। তাহলে শিক্ষিত বন্ধুরা তোমরা এটা ভালো করে দেখে নিবা।